একটু জায়গা নাই, মানুষের জায়গা কিনা কি সুন্দর করে রেলিং দিয়ে এই কোনাখালা উপজেলার পাশে। আমি একটু জায়গা ঢাকা শহর কি কিনতে পারবো? মনে হয় তো না। যে ব্যবসা করি রাখি 10 টাকা করে, 100 জনে 1000, 150 জনে 1500 টাকার কাম হয়, অর্ধেক 750। সংসার চালে জায়গা কিনবো কই গনে, খালি দেখে যাবো বলতে চাচা কি মন কপালে আছে, মনে হয় না। যদি আপনারা সবাই ভালোবাসেন